Hello student, this is I from KMAI English YouTube class. We are going to learn a story, The Clever Monkey, told by Rob Cleveland. Class 5 এর lesson 6 এর The Clever Monkey এই গল্পটা এখন আমরা পড়ব। The Clever Monkey এটা হচ্ছে এক ধরনের ফকটেল। What is ফকটেল? ফকটেল হচ্ছে সেইগুলোই যেগুলো পারস্পরিকভাবে একটা লোককাহিনী, মানে বিষয়টা হচ্ছে এরকম যে আমি আমার দাদুর কাছ থেকে একটা গল্প শুনলাম, তারপরে আমি আরেকজনকে বললাম, সে হয়তো আবার অন্য একজনকে বললো, এভাবে বংশ পরস্পরায় ধারাবাহিকভাবে সংস্কৃতি এবং ট্র্যাডিশনকে বজায় রাখার জন্য যখন কোনো একটা কাহিনী পরস্পর ধারাবাহিকভাবে চলে আসে সেটাকে আমরা ফকটেল বলি। তো এটাও এক ধরনের ক্লাসিক ফকটেল বলতে পারি। দেয়ার আর ভেরিয়াস টাইপস অফ ফকটেল। ফকটেল বিভিন্ন ধরনের হয়, যেমন অ্যানিম্যাল ফকটেল, রিয়ালিস্টিক ফকটেল, স্টুপিড ফকটেল, ম্যাজিক অর ওয়ান্ডার ফকটেল। এই ধরনের বিভিন্ন রকমের ফকটেল আমরা প্রায় পড়ি এবং শুনি। তো চলো আজকে আমরা শুরু করি। লেটস রিড। Once upon a time there lived a monkey on the bank of a river. কোন একটা সময় একটা মানকি, একটা বানর নদীর তীরে বসবাস করত। ব্যাঙ্ক অফ এ রিভার, নদীর তীরে বসবাস করত। Right in the middle of the river there was a small island with many fruit trees. এবং যে নদীর তীরে বসবাস করত সেই নদীর তীরের ঠিক মিডিল বরাবর কি ছিল? এ স্মল আইল্যান্ড, ছোট্ট একটা দ্বীপ ছিল। এবং সেই দ্বীপে উইথ ম্যানি ফ্রুট ট্রিজ, অনেক গাছপালা ছিল। সেই গাছপালাগুলো অনেক সুস্বাদু ফলে পরিপূর্ণ। সুইট অ্যান্ড জুইসি ফ্রুট গ্রেভ অন দ্য ট্রিজ। এবং সেই গাছগুলোতে কি হতো? খুব সুমিষ্ট, খুব টেস্টি ফল ধরত। এবং ফলগুলো ছিল রসালো এবং খুব সুস্বাদু। At a distance from the bank, মানে ওই তীর থেকে কিছুটা একটা দূরে, there was a huge rock in the river. Huge rock, rock মানে হচ্ছে একটা পাথরের বড় একটা অংশ, পাথরের একটা বড় অংশ। ওই there was a huge rock in the river, ওই রিভারের মধ্যে মানে ওই নদীর মধ্যে ছিল। A part of it was above water, এবং সেই রকটার মানে সেই পাথরের কিছুটা অংশ নদী থেকে অনেকটাই উপরে, মানে দেখা যেত এরকম। One day, attracted by the delicious fruit, মানে ওই যে বললাম যে ওই আইল্যান্ডের মধ্যে, ছোট আইল্যান্ডের মধ্যে যে সমস্ত গাছপালা ছিল সেই গাছের ফলগুলো খুব রসালো ছিল এবং সুস্বাদু ছিল। সেই সব ফলগুলোকে আর কি ডেলিশিয়াস ফ্রুট বলা হচ্ছে। সেই ডেলিশিয়াস ফ্রুটগুলোর প্রতি আকৃষ্ট হয়ে, মানে অ্যাকচুয়ালি আমাদের সুস্বাদু ফল দেখলে তো খেতে ইচ্ছে করে, সেরকম একটা ইচ্ছা জেগেছিল ওই বানরের মধ্যে। তারপরে বানরটা কি করলো? দ্য মানকি জাম্প টু রিচ দ্য রক অ্যান্ড ফ্রম দেয়ার লেফট ওয়ান টু দ্য আইল্যান্ড। ওই যে বললাম যে ওই পাথরটা নদী থেকে কিছুটা অংশ জেগেছিল, ঠিক আছে? তাই প্রথম কথা
যে ও ব্যাংক থেকে তীর থেকে ওই পাথরের উপরে জাম্প করলো, জাম্প মানে লাফিয়ে পড়লো, টু রিচ দ্য রক, ওই রকের মধ্যে পৌঁছানোর জন্য। তারপরে অ্যান্ড ফ্রম দেয়ার, এবং সেইখান থেকে লেফট অন টু দ্য আইল্যান্ড, এবং সেইখান থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় জাম্প করেই সঙ্গে সঙ্গে ওখান থেকে জাস্ট ওটাকে টাচ করেই সে আইল্যান্ডে পৌঁছে গেল, অন টু দ্য আইল্যান্ড। নট সো ডিফিকাল্ট আফটার অল, হি সেড টু হিমসেলফ। হি বলতে গেলে কি এখানে বানর, বানর নিচে কি বললো যে এটা তো খুব একটা ডিফিকাল্ট নয়, মানে খুব কঠিন কাজ ছিল না। এখান থেকে আমরা একটা মোরাল পাই। অ্যাকচুয়ালি ফকটেলের মধ্যে সবসময় একটা মোরালিটি আমরা খুঁজে পাই। সেটা হচ্ছে যে কোনো কাজ আমরা আরম্ভ করার আগেই ভেবে থাকি যে কাজটা হয়তো কঠিন হবে, পারবো কি পারবো না। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে ও যখন পৌঁছে গেল আইল্যান্ডে, তখন সে নিজেই বলছে যে নট সো ডিফিকাল্ট আফটার অল। আর যাই হোক না কেন, আগে যে আমি ভাবছিলাম যে এটা খুব কঠিন হবে হয়তো, কিন্তু অ্যাকচুয়ালি অতটা কঠিন নয় যতটা আমি ভেবেছিলাম। Soon he was enjoying the sweet fruit from the trees. এবং যখন ও সেই আইল্যান্ডে পৌঁছে গেল, পৌঁছানোর পরে সে খুব তাড়াতাড়িভাবেই ওই ফ্রুটগুলো খাওয়া শুরু করলো, খেয়ে খুব মানে এনজয় করতে লাগলো, খুব ভালো লাগতে লাগলো ওকে। হ্যাঁ, there was hardly any other animals there, so he was in no danger. আরেকটা সুবিধা কি হয়েছিল ওর, যে there was hardly any other animal there, সেখানে ও ছাড়া, হার্ডলি বলতে গেলে এখানে ওই বানরটা ছাড়া অন্য কোনো বানর বা অন্য কোনো জীবজন্তু সেখানে আর ছিল না। তাহলে আর অন্য কোনো জীবজন্তুর অ্যাট্রাক্ট থেকে বা তাদের কাছ থেকে কোনো ভয়ানক বা বিপদ, হ্যাঁ, এরকম কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা যেহেতু নেই, ওতে সেই জায়গাটা তার কাছে খুব কমফর্টেবল ছিল, ফ্রিডম ছিল এবং ফিয়ারলেস ছিল, মানে ভয় ছিল না, কোনো ডেঞ্জার ছিল না। Hence, the monkey decided to visit the island every day. সেই মতো করলো কি, মানকি ডিসাইড করলো, মানে ভেবে নিল, সিদ্ধান্ত নিয়ে নিল, টু ভিজিট দ্য আইল্যান্ড এভরিডে, যে প্রতিদিন সে ওই দ্বীপটায় যাবে। কেন যাবে? ওই যে রসালো ফ্রুটগুলো রয়েছে, রসালো ফলগুলো রয়েছে, সুস্বাদু ফলগুলো খাওয়ার জন্য। On the far bank of the river, a big crocodile lived with his wife. ওই ব্যাংক থেকে কিছুটা একটা দূরে, তীর থেকে কিছু একটা দূরে, হ্যাঁ, নদীর তীর থেকে কিছু একটা দূরে, a big crocodile lived with his wife. একটা বড় ধরনের ক্রোকোডাইল, মানে আমরা জানি ক্রোকোডাইল মানে কুমির, কুমির বসবাস করত। কার সঙ্গে? ওনার ওয়াইফের সঙ্গে বসবাস করত। One day he noticed the monkey crossing the river in his unique eye. সে একটা পদ্ধতিকে অবলম্বন করে ওই বানরটা যে নদীটাকে ক্রস করে যেত, সেটা কিন্তু একদিন লক্ষ্য করলো। কে লক্ষ্য করলো? ক্রোকোডাইল লক্ষ্য করলো বানরকে। He told his wife, এবং সে যখন লক্ষ্য করলো যে প্রতিদিন এরকম একটা বানর সে নদীটাকে ক্রস করে আইল্যান্ডে পৌঁছে যাচ্ছে, আইল্যান্ডে যাচ্ছে এবং আসছে, তখন ওই ক্রোকোডাইলটা তার ওয়াইফকে গিয়ে বলল, ডিড ইউ সি হিম? কি বললো? এই, ওকে কি দেখেছো? লেটস ক্যাচ হিম টুমরো। ও বলছে যে চলো ওকে পরের দিন, আগামীকাল ওকে ধরা যাক। ওকে বলতে গেলে কাকে? এখানে ওই বানরটাকে ধরা যাক, যে বানরটা প্রতিদিন আইল্যান্ডে যেত। নেক্সট মর্নিং, however, the crocodile found that catching the monkey was not easy. ঠিক পরের সকালবেলায় যাই হোক না কেন, দ্য ক্রোকোডাইল ফাউন্ড, কুমিরটা বুঝতে পারলো, ফাউন্ড মানে যদিও খুঁজে পাওয়া, মানে এখানে উপলব্ধি করতে পারলো, রিয়ালাইজ করতে পারলো দ্যাট যে
ক্যাচিং দ্য মানকি ওয়াজ নট ইজি। ক্যাচিং দ্য মানকি মানে ওই বানরটাকে ধরা অতটা সহজ কাজ নয়। The monkey landed on the rock and in a fast jump up onto the island. মানকিটার যাওয়ার পদ্ধতি বলছে এখানে কিভাবে যেত দেখো। The monkey landed, ল্যান্ড করা মানে কোনো কিছুকে স্পর্শ করে যাওয়া, ল্যান্ড করা মানে কোনো কিছুকে স্পর্শ করে যাওয়া। অন দ্য রক প্রথমে করতো মানে জাম্প করে স্পর্শ করতো কোথায়, ওই রকটার, যে রকটা নদী থেকে রিভার থেকে দেখা যেত আর কি, রিভার মানে জলের লেভেল থেকে কিছুটা অংশে জেগেছিল, সে রকে প্রথমে ল্যান্ড করতো, ওটাকে স্পর্শ করতো, অ্যান্ড এ ফ্ল্যাশ এবং মুহূর্তের মধ্যে জাম্প অফ ওয়ান টু দ্য আইল্যান্ড, এবং সেখান থেকে মুহূর্তের মধ্যে আবার জাম্প করে আইল্যান্ডে পৌঁছে যেত। দ্য মানকি ল্যান্ডেড, এটা পড়েছি, hiding behind the rock, the crocodile could not only watch him. The crocodile could only watch him. সে শুধুমাত্র ওই যে রকের পিছনে লুকিয়ে থেকে, মানে রকের পিছনে লুকিয়ে থেকে কুমিরটা শুধুমাত্র তাকে দেখতে পেয়েছিল, আর কিছু করতে পারেনি। He returned home without his catch. মানে কুমিরটা বানরটাকে ধরতে না পেরেই সে করলো কি, আবার বাড়ি ফিরে গেল। ওয়েট বাই, এভাবে দিন অতিবাহিত হতে লাগলো, এভাবেই দিন চলে যায়। ডেজ ওয়েট বাই, এভাবে দিন চলে যায়। দ্য ক্রোকোডাইল থট অফ মেনি প্ল্যান্স টু ক্যাচ দ্য মানকি। এরপরে কি করলো, ওই বানরটাকে ধরতেই হবে, তাই ধরার জন্য ক্রোকোডাইল থট অফ মেনি প্ল্যান্স, অনেক ধরনের পরিকল্পনা, অনেক ধরনের পদ্ধতি নিয়ে ভাবলো যে কি করে ওকে ধরা যায়। বাট নাথিং অর, কিন্তু কোনো পরিকল্পনাই বাস্তবায়িত হলো না, কোনো পরিকল্পনাই তার কাজে এলো না। দ্য মানকি অলওয়েজ এসকেপ ফ্রম হিজ ক্লাচ। ক্লাচ মানে হচ্ছে কোনো কিছুকে আঁকড়ে ধরে ফেলা, কোনো কিছুকে আঁকড়ে ধরে ফেলা। তো দ্য মানকি অলওয়েজ এসকেপ, পালিয়ে যেত, এসকেপ মানে পালিয়ে যেত, ছুটে যেত, ফ্রম হিজ ক্লাচ। হিজ বলতে গেলে এখানে ক্রোকোডাইল, ক্রোকোডাইলের যে ধরা, ক্রোকোডাইল যে ওকে ধরবে সেখান থেকে অলওয়েজ এসকেপ মানে পালিয়ে যেত, মানে কুমির কিছুতেই, ক্রোকোডাইল কিছুতেই বানরটাকে ধরতে পারল না। ওয়ান ডে হিজ ওয়াইফ সেড, এবং একদিন ওই ক্রোকোডাইলের ওয়াইফ কি বলল, ইউ হ্যাভ ফেলড টু ক্যাচ দ্য মানকি। তুমি ব্যর্থ হয়েছো কুমিরটাকে, এই বানরটাকে ধরতে, মানে তোমার যা কিছু প্ল্যান ছিল, তুমি যা যা প্ল্যান করেছিলে সমস্ত প্ল্যানই তোমার কাজে এলো না। ইউ হ্যাভ ফেলড টু ক্যাচ দ্য মানকি, বাট আই রিয়েলি ওয়ান্ট টু টেস্ট হিজ সুইট ফ্লেশ। সুইট ফ্লেশ বলতে গেলে খুব সুস্বাদু মাংস। এখানে কার মাংস? এখানে ওই বানরটার সুস্বাদু মাংস। বলছে কি আই রিয়েলি ওয়ান্ট টু টেস্ট, আমি সত্যি সত্যি আমি টেস্ট করতে চাই, মানে এক কথায় ওকে খেতে চাই, ওকে খাওয়ার, ওর মাংস খাওয়ার ভীষণ আগ্রহ এটা প্রকাশ করছে ক্রোকোডাইলের ওয়াইফটা। ওয়ান্ট টু টেস্ট হিজ সুইট ফ্লেশ মানে আমি টেস্ট করতে চাই, এক কথায় আমি খেতে চাই ওর সেই সুস্বাদু মাংস। সো দিস টাইম ইউ মাস্ট ফলো মাই প্ল্যান। এতদিন বানরটাকে ধরার জন্য তোমার অনেক পদ্ধতি অবলম্বন করেছো, তুমি অনেক কিছু প্ল্যান করেছো, চলো দিস টাইম ইউ মাস্ট ফলো মাই প্ল্যান। এবার আমার কিছু পদ্ধতি, আমার কিছু পরিকল্পনা, আমার কিছু প্ল্যান রয়েছে, ওই প্ল্যানগুলোকে ফলো করার চেষ্টা করো। দ্য ক্রোকোডাইল সেড, ক্রোকোডাইল কি বললো, রাইট টেল মি দ্য প্ল্যান দেন। বলছি ঠিক আছে, তাহলে তোমার পরিকল্পনা আমাকে শোনাও যে কিভাবে তাকে ধরতে হবে। The monkey jumped on that big rock in the river, said the wife. ওয়াইফটা কি বললো যে বানরটা জাম্প করে মানে লাফিয়ে পড়ে অন দ্য বিগ রক,
ইন দ্য রিভার, ওই নদীর যে বড় পাথরটা রয়েছে সে পাথরের উপরে ও প্রথমে জাম্প করে আর কি। ইউ মাস্ট লাই স্টিল অন দ্য রক when he jump upon you, মানে ইউ মাস্ট লাই, তুমি অবশ্যই শুয়ে থাকবে স্টিল অন দ্য রক, ততক্ষণ পর্যন্ত, মানে যতক্ষণ না ও জাম্প করছে ততক্ষণ পর্যন্ত, ওই যে বানরটা জাম্প করে রকের মধ্যে পড়বে ততক্ষণ পর্যন্ত তুমি কি করবে, ইউ মাস্ট লাই, তুমি শুয়ে থাকবে স্টিল অন দ্য রক, মানে নড়াচড়া না করে ওই রকের মধ্যে তোমাকেই শুয়ে থাকতে হবে, তুমি শুয়ে থাকবে। when he jump upon you, তার মানে কি, রকের মধ্যে যদি, রকের উপরের অংশটাই যদি ক্রোকোডাইলটা শুয়ে থাকে তাহলে তার মধ্যেই জাম্প করে পড়বে বানরটা। তার জন্য বলছে when he jump upon you, যখন ওই বানরটা তোমার উপরে জাম্প করে পড়বে, থিঙ্কিং ইউ টু বি এ রক, তোমাকে রক ভেবেই ও যখন জাম্প করে পড়বে তোমার উপরে, ইউ ক্যান ক্যাচ হিম ইজিলি দেন, তখন তুমি ওকে খুব আরাম করেই ওকে ক্যাচ করতে পারবে, ধরতে পারবে। হোয়াট অ্যান আইডিয়া, আই উইল গেট হিম টুমরো ফর শিওর। এই যে প্ল্যানটা দিয়েছে ক্রোকোডাইলের ওয়াইফটা, এই প্ল্যানটা দিয়েছে, এই প্ল্যানটা শুনে মানে হাজবেন্ড ক্রোকোডাইল সে বলছে হোয়াট অ্যান আইডিয়া, মানে হোয়াট অ্যান আইডিয়া বলতে গেলে এখানে মানে আইডিয়াটা খুব চমকপ্রদ আর কি, খুব সুন্দর একটা আইডিয়া, খুব সুন্দর একটা ধারণা, প্ল্যান, ওর প্ল্যানটা খুব স্বচ্ছ এবং ভালো একটা পরিকল্পনা ওই বানরটাকে ধরার জন্য। আই উইল গেট হিম টুমরো ফর শিওর, এই প্ল্যানটা শোনার পরে, এবং সে কি বলছে, উত্তরে কি বলছে যে টুমরো মানে আগামীকাল, শিওর আমি ওকে ধরে ফেলবো। সেড দ্য ক্রোকোডাইল উইথ জয়, এবং আনন্দের সঙ্গে বলল যে আগামীকাল ওকে আমরা শিওর ধরে নেব। আচ্ছা, অলস মানে টাইম, এখান থেকে শুরু করে সেড দ্য ক্রোকোডাইল উইথ জয় এই পর্যন্ত আমরা গল্পটা পড়লাম। নিশ্চয়ই ভালো লেগেছে গল্পটা শুনে, অবশ্যই কমেন্ট করে জানাবে যে গল্পটা কেমন লেগেছে তোমাদের। আর এখান থেকে আমরা যা কিছু গল্পের মাধ্যমে পেলাম, সেখান থেকে কিছু ডাব্লিউএস কোশ্চেন, মানে 3খানা ডাব্লিউএস কোশ্চেন আমি এখানে তুলে ধরেছি আর কি। অ্যান্সার দ্য ফলোইং কোশ্চেন। দেখো 1 নম্বরের কোশ্চেনটা হচ্ছে যে হোয়ার ডিড দ্য মানকি লিভ, মানে মানকি কোথায় থাকতো, কি বসবাস করতো আর কি। 2 নম্বর যেটা দিয়েছি সেটা হচ্ছে যে হোয়ার ডিড দ্য ক্রোকোডাইল লিভ, এবং ক্রোকোডাইল মানে কুমিরটা কোথায় থাকতো। 3 নম্বর দিয়েছি হাউ ডিড দ্য মানকি রিচ অন দ্য আইল্যান্ড, আইল্যান্ডে কিভাবে গিয়েছিল, পৌঁছেছিল বানরটা। এগুলো তোমরা হোম ট্যাক্স করবে, এটা হোম ট্যাক্স দিয়ে রাখলাম। বেঙ্গলি মিনিংসগুলো বলে দেওয়া হলো, আর গল্পের সঙ্গে সঙ্গে তো ওয়ার্ডগুলো বলে দেওয়া হয়েছে। আশা করি ভিডিও ভালো লাগবে, তোমরা কমেন্ট করে জানাবে। থ্যাংক ইউ।